কচ্ছপ, তোকে আজ জিততেই হবে। 1 2 3, যা যা। এই তো আরে গাধা, দাঁড়িয়ে পড়লি কেন? এগা, দৌড়া। আমি বাজারে যাচ্ছি, ঘরের খেয়াল রেখো। আচ্ছা ঠিক আছে, দেখি তো চম্পা গেল কি না। এই তো চলে গেছে। এবার তাড়াতাড়ি গিয়ে ব্যান্ডেড বোতলটা বার করে ফেলি। এই তো বোতলটা। চম্পা আসার আগে বোতলটাকে আজ শেষ করে দেব। এই যা, টাকার ব্যাগটাই তো আনতে ভুলে গেছি, তাড়াতাড়ি যাই। না, একা একা খেয়ে ঠিক মজা নেই। মতনা আর কালুকে ফোন করে ডেকে নি। আরে দরজাটা লক করা কেন? এই যা, চম্পা এসে পড়েছে। দরজাটা তাড়াতাড়ি খুলে তাড়াতাড়ি বলছি। বোতলটাকে লুকিয়ে ফেলতে হবে। হলো, শুনতে পাচ্ছ না? ধুর, এটা বাইরে ফেলে দিই। তোমার হাতে কি ওটা? নেক্সট পার্ট দেখার জন্য ভিডিওটিতে একটি লাইক করে দিন প্লিজ।